হঠাৎ বৃষ্টির মতো দক্ষিণা মেঘগুলো আকাশের সাথে মনের উপর বৈরী প্রভাবে ছেয়ে ফেলেছে। সেখানে বৃষ্টির হাওয়া থেকে হৃদয়ের ক্ষতগুলো দাউ দাউ করে জ্বলছে। বিভীষিকা বলতে তোমার কৃপণতা চাতুরতাই ক্ষতবিক্ষত করছে। দেখো কেমন ধুলার আবরণ সুন্দর নরম গা থেকে ধুয়ে ধুয়ে নষ্ট জলে গিয়ে পড়ছে। তোমাকে কে বলেছিল ভালোবাসতে? আমি যে একা ছিলাম সেই তো ভালো ছিল। সেই দিন বৃষ্টির লোভ দেখিয়ে তুমিই বলেছিলে পদ্মার দুই পাড়ের কাশফুল দেখাবে, ভিজলে কাশফুল আর কাকের কোনো পার্থক্য থাকে না সেটাও বুঝিয়েছ। জাহাজের কেবিনের কৃত্রিম জলে জ্যোৎস্নায় স্নান করিয়ে তুমি শরৎ শেষের বৃষ্টি দেখিয়েছ, যার ভয়াবহতা এখনো কাটেনি। ভিজতে আমার ভয় হয়, নিতান্তই আমাকে নিয়ে ছেলে খেলা করেছ। যার প্রতিদান তুমি হারিয়ে বুঝিয়েছ। তুমি যে ভালো নেই সেটা আমি ওই বৃষ্টির কান্না দেখেই বুঝতে পারছি। এখন তো মনে হয় তোমার কোনো মামা বাড়ি নেই, যেখান থেকে বসন্ত আসে, হিন্দোল নাচন শুরু হয়, আম থাকে, কাঁঠাল থাকে, সারি সারি তালের বাগান মন উদাস করে। তুমি আমার বৃষ্টি দুপুরে কলাপাতার ছোট ঘরে বেঁকে থাকা সোনা বউ বউ খেলা, সেদিন বিকেলে যেটা হালকা বাতাসে উড়ে গিয়েছিল। বৃষ্টির দিনে এই ঘিঞ্জির শহরের বিষাক্ততা আমাকে কুড়ে কুড়ে খায়। যদিও সবুজ গ্রামে আমার সোনার সন্ধ্যা ফেলে রেখে এসেছি, ভালোবাসার যেখানে কোনো কমতি নেই, বৃষ্টির ভাঁজে ভাঁজে সে কষ্ট আমি প্রতিদিন অনুভব করি। শহরে তোমার মধুর স্মৃতি আর কিছু অভিমান নিয়ে আজ বৃষ্টিতে বাধ্য হয়েই ভিজছি। দেখো লেকের কৃত্রিম হাওয়ায় সাগরের ঢেউয়ে তুফানের আভাস দিচ্ছে, আবার কালো রাজপথের মাঝে জলের ঝাপটা ঝর্ণার আবেশ তৈরি করছে। মাথা থেকে জল বেয়ে মোজার ভাঁজটা চুপচুপ করছে জলে। এখানে মন ভেজার কোনো অবকাশ নেই। যে শহরে তোমার মতো স্থির নোংরা মেয়ের বাস সেখানে আর যাই থাকুক, ভালোবাসার প্রশান্তি নামার কোনো সম্ভাবনা নেই।
এখানে কুকুর, ভেজা কাক আর তোমার মধ্যে কোনো পার্থক্য নেই। জানালার পাশে দাঁড়িয়ে যেটা আমি দেখেছি, তাই বৃষ্টির প্রতিটি ফোঁটার কাছে নিবেদন, যেন সে তোমার সকল স্মৃতি ধুয়ে মুছে আমায় মুক্তি দেয়। আবার যেন নতুন বৃষ্টিতে নতুন প্রেমের ছন্দে হাজার বছরের গভীরতায় হারাতে পারি।